এই ম্যাডাম, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাতের রং নাকি অসভ্যতা করছেন, তাহলে একটু লাগিয়ে দেই। এত বড় সাহস আপনার, এই তাড়াতাড়ি গেঞ্জির দাম দিয়ে যা। ম্যাডাম সরেন সরেন, আজ যদি গেঞ্জি ঠিক না করে দেই, দুই ম্যাডাম তো পুলিশেও ধরে দিতে পারে। খুবই চিন্তায় আছি কি করব না করব। এখন যে স্টিকার টাকাচ্ছে, এই স্টিকারটা যদি ম্যাডামের পছন্দ না হয় তাহলে নিশ্চিত আমার খবর আছে, কারণ এরা তো গেঞ্জির দামও চেয়েছে। তবে মনে হয় আমার আটটা দেখে ওরা খুশি হয়ে যাবে, কারণ এই যাবত যাদের গেঞ্জিতে আট করে দিয়েছি তাদের বেশিরভাগই খুশি হয়েছে। লাস্টে যা হলো সেটা দেখে তুমি চমকে যাবে, কিন্তু এটা দেখার আগে আজ কোনো মা বাবা নিয়ে লাইক চাবো না। এত কষ্ট করে যে মেয়েটির গেঞ্জিতে আট করে দিচ্ছে, এটার জন্য একটা সবাই লাইক দিয়ে দিই। আর যদি কষ্টের জন্য লাইক না করো, মনে করবো যে মা বাবা নিয়েই লাইক। এখন তো আগের থেকে গেঞ্জিতে লুকাইছে না, আগেই ভালো ছিল। এই বেটা তাড়াতাড়ি গেঞ্জির দাম দিয়ে লাগিয়ে দেবো কিন্তু।